সুন্দর নদীর ধারে ছিল এক বিশাল আম গাছ। গাছটা এত বড় যে তার ডালগুলো ঝুঁকে পড়েছিল জলের ওপর। আর সেই গাছেই থাকতো এক দুষ্টু বুদ্ধিমান বানর, নাম চঞ্চল। এই রোদে এক ঝুড়ি আম খেলেই দিনটা জমে যাবে। চঞ্চল সারা দিন লাফালাফি করত, গান গাইত, ডাল থেকে ডালে দুলতো, আর নদীতে নিজের প্রতিবিম্ব দেখে বলতো, ও, আমি তো দেখতে একদম হিরো। একদিন নদীর দিক থেকে ধীরে ধীরে উঠে এলো এক বিশাল কুমির, নাম খাদক। তার মুখে ছিল এক ধূর্ত হাসি, চোখে ছিল ক্ষুধার ঝিলিক। এই ছোট্ট বানর, কেমন আছো? তোমার গাছের আমগুলো বেশ টসটসে লাগছে। আরে ভাই, খাও না, যত খুশি খাও, গাছে ভরে আছে। সেদিন থেকে দুজনের বন্ধুত্ব শুরু হলো। কুনির আর বানর আম খেতে লাগলো। তারা গল্প করলো, একে অপরের গল্প শুনলো। তুমি তো খুব ভালো বন্ধু খাদক ভাই। তুমিও চঞ্চল, তুমি আমার জীবনে একমাত্র বন্ধু। সেই রাতে খাদক ফিরে গেল নিজের বাসায়। ওখানে বসেছিল তার স্ত্রী খাদ্যা কুমিরী। তুমি প্রতিদিন ওই বানরের সঙ্গে গল্প করো, খাও, সময় দাও, আমার জন্য কিছু আনো না। সে তো বন্ধু, খারাপ কিছু ভাবো না। তাহলে এবার আমার জন্য ওর হৃদয়ে নিয়ে এসো। শুনেছি বানরের হৃদয় খুব মিষ্টি হয়। খাদক কুমির অবাক হয়ে গেল। সে ভাবল, বন্ধুর হৃদয় খাওয়া, এটা কি ঠিক? কিন্তু স্ত্রীর জেদে সে রাজি হয়ে গেল। এই চঞ্চল, আমার স্ত্রী তোমার কথা শুনে খুব খুশি। কাল সে তোমার জন্য সুস্বাদু ফলের ভোজের আয়োজন করেছে। ও, ফলের ভোজ? তাহলে তো কাল আমি তোমার বাড়িতেই যাব। পরের দিন সকালে চঞ্চল আনন্দে কুমিরের পিঠে উঠে পড়ল। তোমার নদীটা দারুণ, এত সুন্দর। বন্ধু, একটা কথা বলি, আমি তোমায় একটা কারণে নিয়ে যাচ্ছি। কি কারণ? আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়। হৃদয় খেতে চায়? কিন্তু ভাই, আমি তো সেটা গাছে রেখে এসেছি। কি? হৃদয় গাছে রেখে এসেছো? হ্যাঁ রে ভাই, আমি প্রতিদিন আমার হৃদয় আলাদা রাখি, যাতে কেউ চুরি না করে। খাদক ভাবল, তাহলে ওর হৃদয়টা গাছে আছে, আগে সেটা এনে স্ত্রীকে দেব। সে সঙ্গে সঙ্গে ফিরে গেল গাছের দিকে। যেই না গাছের নিচে পৌঁছেছে, চঞ্চল এক লাফে গাছে উঠে পড়ল। এই বোকা কুমির, হৃদয় কি শরীর থেকে আলাদা রাখা যায়? আমি তো তোমায় বন্ধু ভেবেছিলাম। বন্ধুত্বে বিশ্বাস রাখ, কিন্তু লোভে নয়। খাদক মাথা নিচু করে বসে পড়ল, তার চোখে জল। আমি ভুল করেছি, বন্ধুত্বে কখনো বিশ্বাসঘাতকতা করা ঠিক নয়। যে ভুল বুঝতে পারে সেই আসল বন্ধু। এখন যাও, তোমার স্ত্রীকে বলো, লোভ করলে ভালোবাসা মরে যায়। খাদক কুমির মাথা নেড়ে নদীতে ফিরে গেল। চঞ্চল আবার গাছের ডালে বসে গান গাইতে লাগলো। বুদ্ধি রাখো মনে, লোভ করো না ভাই, বন্ধুত্বের জগতে
সত্যই জয় পায়। মরাল অফ দ্য স্টোরি: লোভ মানুষকে বোকা বানায়, কিন্তু বুদ্ধি তাকে রক্ষা করে। সত্যিকারের বন্ধুত্বে বিশ্বাস, ভালোবাসা আর ক্ষমা, এই তিনটিই সবচেয়ে বড় শক্তি।